থেকে বাইক রাইড শুরু করেছি। আজ বিকেল বেলাটা সূর্যের আলোতে চোখে লেগে যাচ্ছে, আর ক্যামেরা ভালোভাবে দেখা যাচ্ছে না, হয়তো ভিউটা একটু খারাপ হবে। আপনারা আমার সাথে চলতে থাকুন, দেখতে থাকুন। এই ফ্লাইওভারগুলো হওয়াতে এখন রাস্তাটা যানজট মুক্ত হয়ে গেছে এবং নিশ্চিন্তে চলা যায়, বাইক রাইড করা যায়, গাড়ি রাইড করা যায়। আর 4 লেন হওয়াতে আরও সুবিধা হয়েছে, মাঝখানে ডিভাইডার থাকাতে আরও বেশি সুবিধা। আর এখানে বেশিরভাগ অটো ব্যাটারি চালিত রিক্সাগুলো উঠিয়ে দেওয়া হয়েছে, যা চলে দু একটা সেটাও অবৈধ। স্থানীয় কিছু নেতাদের সহযোগিতায় এগুলো চলে এবং তাদেরই এসব গাড়ি। খুব সুন্দর পরিষ্কার রাস্তা। এটা হলো ঢাকা সিটি বাইপাস, চন্দ্রা থেকে বগুড়া বাইপাস পর্যন্ত এগুলো এই রাস্তাটা। ময়লার বাগার পদ্মা ব্রিজের সামনে সিটির যত ময়লা এখানে নিয়ে ফেলে আর দুর্গন্ধ ছড়ায়। বাংলাদেশের অভ্যাস এটাই, কোথাও দূরে নিয়ে ফেলানোটাই ভালো ছিল, কিন্তু যত ময়লাগুলো হলো রাস্তার কাছে ফেলে। দেখতে দেখতে কোনাবাড়ি চলে আসতেছি। কোনাবাড়িতে ফ্লাইওভার আছে একটা। কোনাবাড়িতে যানজট সবসময় লেগে থাকতো, ঘন্টার উপর ঘন্টা দাঁড়িয়ে থেকে তারপরে এখানে যানজট মুক্ত হতো। এখন আর সেসব নেই, নিশ্চিন্তে নির্বিঘ্নে চলাচল করা যায়। বাদিকে স্থানীয়ভাবে চলাচলের জন্য, আর সোজা যেটা আছে সেটা হলো ফ্লাইওভারের রাস্তা। তাই ফ্লাইওভারে উঠে গেলাম, কোনাবাড়ি ফ্লাইওভার। ফাঁকা আজকে ফ্লাইওভারটা, তেমন কোনো গাড়ি নেই। সামনে হয়তো পাবো। চলুন দেখতে থাকুন, চলতে থাকি।
সামনে শফিপুর আনসার ক্যাম্প। ওইখানে একটা ফ্লাইওভার আছে। ঢাকা সিটি বাইপাস হওয়াতে উত্তরবঙ্গের যত মালবাহী ট্রাক আছে সেগুলো এখন আর ঢাকা সিটি হয়ে চিটাগাং যেতে হয় না, সবগুলো বগুড়া বাইপাস হয়ে কাঞ্চন ব্রিজ হয়ে চিটাগাং রোডে চলে যায়। এতে সময়ও বাঁচে, খরচটা কমে গেছে। বিকেলে রোদের আলোতে চোখে লাগতেছে। আর ভিউটাও ঠিক ভালো আসতেছে না। ভিডিওটা ঘোলা ঘোলা লাগছে আর এই লোকজনগুলো অসাবধানে পড়ায়, একটা গাড়ি চলে যাওয়ার পরে হঠাৎ করে দৌড়ে সামনে আসে, এইভাবেই অ্যাক্সিডেন্ট করে। এই সামনের গাড়িটা খুবই ডিস্টার্ব করতেছে, কারণ সামনে একটা প্রাইভেট কার আছে, ওভারটেকিং করতে পারবো না। আমরা শফিপুরের কাছে আসা করছি, সামনে ফ্লাইওভার, এই ফ্লাইওভারে উঠলাম। শফিপুর আনসার ক্যাম্প। বাংলাদেশের উন্নয়নের একটা ধাপ, আমরা সেটার সুবিধা ভোগ করছি। ধন্যবাদ দেওয়া উচিত সরকারকে। এই বাঁ দিকে আনসার ক্যাম্পের মেন ফটক, ফ্লাইওভার থেকে নেমেই বাঁ দিকে দেখতে পাবেন আপনারা। এই বাঁদিকে এই গেটটা হলো আনসার ক্যাম্পের মেন গেট। আমরা চন্দ্রা চলে আসছি, আর বেশি সময় লাগবে না। এই চন্দ্রা থেকে
ঢাকা থেকে ঢাকা আশুলিয়া হয়ে ঢাকার ভিতরে ঢুকে আমাদের উত্তরবঙ্গের সব যত গাড়ি আর সিটি বাইপাস হয়ে সিলেট চট্টগ্রাম মালবাহী ট্রাকগুলো গাড়িগুলো চলে যায়। আর বগুড়া বাইপাস থেকে এখনো রোডগুলো ঠিক হয়নি, ওগুলো 4 লেন রাস্তা করা হচ্ছে, বর্ধিত করা হচ্ছে। কিছু কিছু জায়গায় ওভারপাস কালভার্ট এগুলো প্রায় কমপ্লিট হয়ে গেছে, শুধু রাস্তাটা বাকি আছে। কিছুদিন আগে আমি গাউচিয়া গিয়েছিলাম, দেখলাম মোটামুটি কাজগুলা হয়ে আসছে। এই রুটগুলো সম্পূর্ণ হয়ে গেলে গাড়ি চলাচলের জন্য বাধাবিহীন গাড়ি চলাচল করতে পারবে আর দেশের উন্নয়নে, দেশের অর্থনীতিতে আরও একটু ধাপ এগিয়ে যাবে। আমরা চন্দ্র ফ্লাইওভারে উঠবো। সামনেই চন্দ্র ফ্লাইওভার। বাদিক ঢাকা আশুলিয়া চলে গেছে গাজীপুর হয়ে, আর সোজা টাঙ্গাইল মহাসড়ক, ঢাকা মহাসড়কে, ঢাকা টাঙ্গাইল মহাসড়কে উঠে গেছে ফ্লাইওভারের উপর দিয়ে। আমরা এখন ফ্লাইওভারে উঠছি। চন্দ্রা ফ্লাইওভার নিচ দিয়ে আশুলিয়া হয়ে ঢাকা বাইপেল হয়ে ঢাকায় ভিতরে সিটিতে চলে গেছে, আর একটা চলে গেছে হলো গাবতলী। আচ্ছা, এই পর্যন্তই। খোদা হাফেজ।